একদিন এক গরিব কৃষক ছিল। তার ছিল একটি মুরগি যে প্রতিদিন একটি সোনার ডিম দিত। কৃষক খুব খুশি ছিল, কিন্তু ধীরে ধীরে সে লোভী হয়ে গেল। সে ভাবল, যদি আমি একবারেই সব সোনার ডিম পাই তবে আমি ধনী হয়ে যাব। তাই একদিন সে মুরগিটিকে মেরে ফেলল, আশা করল পেটের ভেতর অনেক ডিম পাবে। কিন্তু ভিতরে কিছুই ছিল না। কৃষক কাঁদতে লাগল, কারণ সে তার সম্পদ ও প্রিয় মুরগি দুটোই হারিয়ে ফেলেছিল। শিক্ষা: লোভের ফল সর্বদা সর্বনাশ।